ইলিশ মাছ ভাজা খেতে কার না ভালো লাগে বলেন। কিন্তু আমার এই যে এইভাবে ইলিশ মাছ ভেজে তারপর হচ্ছে একটু মাখা মাখা করে রান্না করলে আমার খুব ভালো লাগে। এই যে এখন দেখবেন আম্মু যেভাবে প্রসেসিং করতেছে, এই যে টমেটো দিয়ে এইভাবে ইলিশ মাছটা রান্না করে খেয়ে দেখেন। এটার স্বাদ যেমন বেড়ে যায় তেমনই পেট ভরে ভাত খাওয়া যায়। এই খাবারটা রান্না হলে আমি আর কোনো তরকারি নেই না, শুধুমাত্র এই মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে উঠে যাই।